অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে অতি সম্প্রতি তুরস্ক এবং সিরিয়াতে ঘটে যাওয়া ভূমিকম্পের কিছু বর্ণনা এবং 2015 এবং তৎপরবর্তী সময়কালের জন্য মেজর ভূমিকম্পগুলোর কিছু অংশ আমি একটু বর্ণনা করতে যাচ্ছি এখানে। অতি সম্প্রতি তুর্কি এবং সিরিয়াতে ঘটে গেল ভয়াবহতম ভূমিকম্পের এক ধ্বংসলীলা, যাতে বিভিন্ন মাধ্যমের খবর অনুযায়ী মৃতের সংখ্যা ইতিমধ্যে প্রায় 11,000 ছাড়িয়ে গেছে এবং আরও আশা করা হচ্ছে এখনও ধ্বংসস্তূপের নিচে অনেক জীবিত এবং মৃত লাশ চাপা পড়ে আছে। এখনও অনেক লোক নিখোঁজ, যার উদ্ধার কাজ চলছে এবং বিভিন্ন দেশের, বিশেষ করে প্রায় 65টা দেশের প্রায় 26,000 উদ্ধারকর্মী এই উদ্ধার কাজে অংশগ্রহণ করেছে এবং তুরস্ক ও সিরিয়াকে সহযোগিতা করছে। দেখুন, বিশ্ব বারবার সাক্ষী হচ্ছে এই ভয়াবহতম প্রাকৃতিক দুর্যোগের। সেই সৃষ্টির আদিকাল থেকে এই দুর্যোগের মুখোমুখি হচ্ছে মানবকুল। আমি এখানে 2000 সাল এবং তার পরবর্তী সময়ের সবচেয়ে বড় ধ্বংসাত্মক ভূমিকম্পগুলোর একটি তালিকা প্রকাশ করতে যাচ্ছি এবং সেই ভূমিকম্পগুলোর ক্ষয়ক্ষতির তালিকাও এখানে কিছুটা বলতে যাচ্ছি, যার বিশ্লেষণ আপনাকে আক্ষরিকভাবেই নাড়া দিয়ে যাবে আপনাকে। দেখুন, 2015 সাল থেকে স্মরণ করি। 25শে এপ্রিল 2015 সাল এখানে নেপালের গোখরা ডিস্ট্রিক্টে কিন্তু 7.8 মাত্রার ভূমিকম্প হয়, এক ধ্বংসাত্মক ভূমিকম্প, যার উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে 8.2 কিলোমিটার গভীরে। এই ভূমিকম্পে 9,182 জন মারা গিয়েছিল এবং 25,482 জন ইনজিউর্ড হয়। এমনকি 7,69,817টি ঘর বাড়ি ড্যামেজড হয় অথবা ডিস্ট্রয়েড হয়। দেখেন কতটা ধ্বংসলীলা। অন্যদিকে এপ্রিল 16, 2016 সালে ইকুয়েডরে এক ভূমিকম্প অনুষ্ঠিত হয় 7.8 মাত্রা, যেটা ভূপৃষ্ঠ থেকে 20 কিলোমিটার গভীরে এর উৎপত্তিস্থল ছিল। এই ভূমিকম্পে 673 জন মারা যায় এবং 27,732 জন ইনজিউর্ড হয় তথ্য মতে, এবং সেখানে 7,000 ঘরবাড়ি সম্পূর্ণরূপে ড্যামেজ হয় এবং অথবা ডিস্ট্রয়েড হয়। এটিকে ফলো করে নভেম্বর 12, 2017 সালে ইরান ইরাক বর্ডার সাইডে 7.3 মাত্রার ভূমিকম্প অনুষ্ঠিত হয়, যার উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে 19 কিলোমিটার গভীরে। এই ভূমিকম্পেও 630 জন মারা যায় এবং 8,100 জনেরও বেশি এখানে ইনজিউর্ড হয়। এখানেও 70,000 ঘর বাড়ি ডিস্ট্রয়েড হয় অথবা ড্যামেজড হয়। পরবর্তীতে আসি ইন্দোনেশিয়ার কথা। এখন সেপ্টেম্বর 28, 2018 সালে ইন্দোনেশিয়ার পালাউতে 7.5 মাত্রার ভূমিকম্প অনুষ্ঠিত হয়, যার উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে 20 কিলোমিটার গভীরে। এই মারাত্মক ভূমিকম্পে 4,340 জন মানুষ প্রাণ হারায় এবং 10,679 জন অন্ততপক্ষে ইনজিউর্ড হয়। এখানে সুনামিও এখানে কিন্তু অনুষ্ঠিত হয় ভূমিকম্প পরবর্তী সময় এবং প্রায় 1.5 মিলিয়ন হাউস ডিসপ্লেসড হয়। পরবর্তীতে আসি আলবেনিয়ায়। 26শে নভেম্বর 2019 সাল এখানে আলবেনিয়াতে 8.4 মাত্রার ভূমিকম্প অনুষ্ঠিত হয়, যার উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে। এখানেও 51 জন মানুষ মারা যায় এবং কমপক্ষে 3,000 ইনজিউর্ড হয়। অনেক ঘর বাড়ি এখানেও ড্যামেজড হয় অথবা সম্পূর্ণরূপে। 30শে অক্টোবর 2020 সাল গ্রিস এবং তুর্কির এগুয়েনসিতে 7.0 মাত্রার ভূমিকম্প অনুষ্ঠিত হয়, যার উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে 21 কিলোমিটার গভীরে। এখানেও 119 জন মানুষ মারা যায় এবং 1,096 জন ইনজিউর্ড হয়। 20 ফিট উঁচু সুনামি হয় এবং সেখানে ম্যাক্সিমাম ঘরবাড়ি ভেসে যায়। 14 অগস্ট 2021 হাইতির নিপসে 7.2 মাত্রার ভূমিকম্প অনুষ্ঠিত হয়, যার উৎপত্তিস্থল ছিল 10 কিলোমিটার গভীরে ভূপৃষ্ঠ থেকে, এবং এখানে অনেক মানুষ মারা যায়। 2,248 জন মানুষ মারা যায় এবং 12,768 জন ইনজিউর্ড হয়। এখানেও
1,30,800 ঘরবাড়ি প্রায় ডিস্ট্রয়েড হয় অথবা ড্যামেজড হয়। 21শে জুন 2022 আফগানিস্তান, ভেরি রিসেন্ট, দ্যাট ইজ 2022, আফগানিস্তানের কোস্ট প্রদেশে 6 মাত্রার ভূমিকম্প অনুষ্ঠিত হয়, যার উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে, এবং এখানে 1163 জন মানুষ মারা যায়, 6027 জনেরও বেশি লোক এখানে ইনজিউর্ড হয়, এবং অনেক ঘরবাড়ি নষ্ট হয় অথবা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এবং পরবর্তীতে আসেন 2023 সাল। সম্প্রতি এটি 6 ফেব্রুয়ারি যে ঘটনাটা ঘটে গেল তুর্কি এবং সিরিয়াতে। তুর্কি অংশে 7.8 মাত্রায় এবং সিরিয়া অংশে 7.5 মাত্রার ভূমিকম্প অনুষ্ঠিত হয়। অত্যন্ত মারাত্মক ভূমিকম্প অনুষ্ঠিত হয়, যার উদ্ধার কাজ এখনো চলছে। এদের উৎপত্তিস্থল ছিল তুর্কি 17.9 কিলোমিটার গভীরে ভূপৃষ্ঠ থেকে, এবং সিরিয়া অংশে ছিল 10 কিলোমিটার গভীরে ভূপৃষ্ঠ থেকে। উভয় মিলে এখন পর্যন্ত যে খবর আসছে 11,000-এরও অনেক বেশি লোক এখানে মারা যায়, এবং এখনও ধ্বংসস্তূপের নিচে অনেক লাশ এবং অনেক জীবিত লোক এখানে চাপা পড়ে আছে। উদ্ধার কাজ চলছে। এখানে অনেক প্রায় 65টা দেশের 28,000 কর্মী এখানে উদ্ধার কাজে অংশগ্রহণ করেছে, এবং বিভিন্ন প্রকার সাহায্য সহযোগিতার কথা সমগ্র বিশ্ব থেকে অনেক কান্ট্রি বলছে, তাদের পাশে দাঁড়িয়ে এসেছে মানবতার। এখানে বহুত ঘরবাড়ি নষ্ট হয়, যার এখনো পর্যন্ত কোনো ডাটা পাওয়া যায়নি। দেখুন, এই প্রাকৃতিক দুর্যোগের কোনো প্রকার পূর্ব সতর্কতা বা পূর্বাভাস এবং নিয়ন্ত্রণ করার কোনো বিষয়ই বর্তমান আধুনিক বিজ্ঞান বা এই ডিজিটাল ওয়ার্ল্ডে জানান দিতে পারে নাই। সবাই আমরা মহান সৃষ্টিকর্তার নিকট পানা চাই এই ধরনের বিপদ থেকে। সকলকে রক্ষা করুন। সাজ্জাদ ব্রডকাস্ট এই চ্যানেলের সঙ্গে থাকুন, সাম্প্রতিক বিষয়গুলো সম্পর্কে জানুন এবং নিজেকে আপডেট রাখুন। আমরা এই তুরস্কের এই ভূমিকম্পের আরও আপডেট নিয়ে আমরা খুব শীঘ্রই আবার এই চ্যানেলে ফিরে আসব। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।